পানি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ পাক সূর্যকে তাপিত করেন, অতঃপর সূর্যের অগ্নিকে নিক্ষিপ্ত করেন সমুদ্রে। তারপর তার ওই নির্দেশে সমুদ্রের পানি বাষ্প হয়ে উপরে উঠে যায়, সেখানে গিয়ে রূপান্তরিত হয়ে মেঘে। তারপর আল্লাহর নির্দেশে সেই মেঘ বৃষ্টির ফোঁটা হয়ে ঝরে পড়েছে ঝিনুকের মুখে, সৃষ্টি হয়েছে মূল্যবান মতি। সেই মেঘ থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের ক্ষেত খামারে, সবুজ হয়ে উঠছে মাঠের ফসল। আম গাছ মুখ খুলে গ্রহণ করেছে বৃষ্টি, মধুর মতো বৃষ্টি হয়েছে আম। করলা ক্ষেত গ্রহণ করেছে বৃষ্টি, তিক্ত হয়েছে করলার স্বাদ। মানুষ যখন এই বৃষ্টির পানি পান করে তখন তার জীবনে ফিরে আসে প্রাণ। এই পানি যখন সাপ পান করে তখন তা থেকে বিষ সৃষ্টি হয়, হরিণ পান করলে সৃষ্টি হয় মেষ। এই পানি ছাগল পান করে তাতে তার স্তনে সৃষ্টি হয় দুধ। আবার এই পানি যখন প্রয়োজনের সীমা পার করে ফেলে তখন তা হয়ে ওঠে মানুষের মরণ। আবার এই পানি যদি প্রয়োজন সীমার নিচে নেমে যায় তখন দেখা দেয় আকাল। তাই তিনি এক সুসংগত পরিমাণে প্রবাহিত করছেন পানি, পাহাড়ের উপর বরফ বানিয়ে আপতিত করেন পানিকে। সেখান থেকে ফোঁটায় ফোঁটায় ঝর্ণা হয়ে নেমে আসে আমাদের জীবন পানি। আল্লাহ পাক যদি আকাশের মেঘমালা থেকে মুক্ত মুখে পানি ছেড়ে দিতেন তখন আমাদের কি অবস্থা হতো? আমাদের ঘর বাড়ি ধসে গিয়ে ধ্বংসের মুখোমুখি হতাম। বৃষ্টির প্রতিটি ফোঁটার সাথে একজন ফেরেশতা আসে, সে ফেরেশতা বৃষ্টিকে আদিষ্ট স্থানে পৌঁছে দিয়ে যায়। একবার একটি ফোঁটা নিয়ে যে ফেরেশতার আগমন হয় সে দ্বিতীয়বার আর বৃষ্টির ফোঁটা নিয়ে আগমন করে না। আমাদের বর্ষার সময় মাঠে প্রান্তরে অবিরাম বৃষ্টি ঝরছে, এই প্রতিটি ফোঁটার সাথেই রয়েছে একজন ফেরেশতা। পাহাড়ের উপর যখন বৃষ্টি বর্ষণ করেছেন তখন তাকে বরফ বানিয়ে বর্ষণ করেছেন। তাছাড়া সমুদ্র থেকে তুলে নিয়েছেন নোনা পানি, তারপর সে পানিকে কিভাবে ফিল্টার করলেন যে পুরো পানিটাই ফটিকের মতো স্বচ্ছ হয়ে বর্ষিত হচ্ছে। অতঃপর আল্লাহ পাক পানিকে বরফ বানিয়ে পাহাড়ের উপর বিছিয়ে রেখেছেন। এগুলো হলো পানির কুদরতি স্টোর। এক গিলসিয়ার পানির শতকরা 85 ভাগ পৃথিবীর সবগুলো সমুদ্রের মধ্যে পড়ে আছে। যদি এই পাহাড়ের উপর বরফ করে রাখা পানিকে আল্লাহ পাক গলে যাওয়ার নির্দেশ দেন তাহলে সাথে সাথে সমুদ্রগুলোর পানি 70 ফুটের উপর দিয়ে প্রবাহিত হতে থাকবে। আর সমুদ্রের তাপমাত্রার 1 ডিগ্রির 1000 ভাগের 1 ভাগ নিচে নেমে গেলে স্থলভাগে পুরো 1 ডিগ্রি তাপমাত্রায় নিচে নেমে যায়। সুতরাং যদি সমুদ্রের তাপমাত্রা পূর্ণ 1 ডিগ্রি নিচে নেমে যায় তাহলে স্থলভাগ হয়ে যাবে টেম্পারেচার 0। আর পূর্ণ 2 ডিগ্রি তাপমাত্রায় যদি নিচে নেমে যায় তাহলে স্থলভাগের তাপমাত্রা গিয়ে দাঁড়াবে -2000 ডিগ্রিতে। বলুন, তখন কি পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকবে? কিন্তু আল্লাহ পাক তা করেননি। তিনি পাহাড়কে নির্দেশ দিয়েছেন রাস্তা করে দাও। অতঃপর পাহাড় পানি প্রবাহের জন্য রাস্তা করে দেয়, সৃষ্টি হয় ঝর্ণা, ঝর্ণা থেকে নদী, সে পথে বরফ পানি হয়ে নেমে যায় সমুদ্রে, সাথে টেনে নিয়ে যায় মাটির লবণাক্ততাকে। আর এভাবেই অবশিষ্ট পানি মানুষের পান করার উপযোগী হয়ে ওঠে। পানি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এই বৃষ্টির পানি যখন জমিনে পড়ে তখন এই বৃষ্টির পানি হাতে নিয়ে একটি মাত্র দোয়া পড়ুন, তাহলে মনের সকল আশা পূরণ হবে। মনের আশা পূরণের জন্য বৃষ্টির পানি হাতে নিয়ে এই দোয়াটি পাঠ করুন। দোয়াটি হলো মুতিরনা বিফদলিল্লাহি ওয়া রাহমাতিহি